हेलो स्टूडेंट, वेलकम टू माय चैनल द एग्जाम एफएम बांग्ला। तुम्हारा स्क्रीन में देखते पाच्छो पीएससी प्रीवियस ईयर 2019 मैथमेटिक्स फूड एसआई, अर्थात आज के वीडियोते आमरा फूड एसआई प्रीवियस ईयर 2019 आसा 50टा मैथमेटिक्स क्वेश्चन निये डिटेल्स डिस्कशन करब। किभाबे ए 50टा क्वेश्चन कम समय एकदम सठिक प्रसेसे करा जाबे, एबं परीक्षा जानो तुम्हारा जे कम समय अनेक क्वेश्चन सल्व करते हबे। जेहेतु एटा अफलाइनेर परीक्षा, एखाने अंक करार साथे साथे ओएमएस सेटे गोल करार ब्यापारटाओ थाके, तो टाइम मैनेजमेंट किन्तु एखाने खूब वाइटल फैक्टर। तुम्हारा जानो जे फूड एसआई फर्म फिलअप शेष हो गए छे, पुजोर परे जानुआरी मान्थ नागार 2024 चले आबे। 2024 नागाद किन्तु फूड एसआईर परीक्षा होबे, जेखाने 50टा अंकेर क्वेश्चन आछे। एछाड़ा पुजोर परे किन्तु मिसलेनियास एवं क्लार्कशिपेर किन्तु नोटिफिकेशन बेर होबे बोले आशा करा जाए। तो ये समस्त परीक्षागुलोर एकटाई कमन सबजेक्ट से हे मैथमेटिक्स और जीएस जेनरल स्टाडिज रही है, क्योंकि मैथमेटिक्स समस्त परीक्षा रही है। परीक्षागुल देखो तुम्हारा वैकेंसी क्योंकि कम, से ही तुलन कैंडिडेट तुलन वैकेंसी क्योंकि कम, कैंडिडेट प्रचुर परिमाणे फर्म फिल आप करे। तो एत कैंडिडेटर मध्य निजे नाम फाइनल लिस्टे देखते गले क्योंकि से ही परिमाण परिश्रम करते सेखाने जे सबजेक्ट कमन मैथमेटिक्स सेखाने क्योंकि प्रचुर नम्बर कर आसते हैं, सठिक कर आसते हैं। 50 मार्कर मध्य हमें बोलो 40-45 क्योंकि कारेक्ट करते ही रैंक करार्जन, मानने फाइनल लिस्ट मेरिट लिस्टे नाम आसार जो। ओके, तो आज के भिडियोते शिखब क्यों प्रिभियस इयर कोश्चनगुलो क्विकलि सल्व करा जाए। प्रिभियस इयर क्या कराची, परीक्षा दुटो जिनिस माथाय रखते हैं। एक हे परीक्षा जी परीक्षार जो तुम फर्म फिल आप कर सिलेबासटा कि, से ही सिलेबासे जे समस्त सबजेक्टर कथा बला आछे सेगुलो भालो करे पढ़ा, पाशापाशी से ही परीक्षार प्रिभियस इयर कोश्चन सल्व करा। प्रिभियस इयर थे किछु किछु कमन कोश्चन एसे जाए। एमन कोनो परीक्षा जार कोनो प्रिभियस इयर परीक्षा हयनी, जेमन धरो आईसीडीएस 2019 होयेछे तार आगे कोनो परीक्षा हयनी, सेई समस्त परीक्षार क्षेत्रे कि करते हबे, जेहेतु परीक्षाटा कन्डाक्ट करछे पीएससी, तो ओई 2019 बा तार आगेर बछरे 2018-16-17 ए समस्त इयारे जे समस्त पीएससी परीक्षा कन्डाक्ट करेछिलो सेई समस्त परीक्षार किन्तु अंक कोश्चन सल्व करे जेते हबे। तो जेहेतु परीक्षार पैटार्न 2018 पर थेके चेंज होयेछे, चेष्टा करबे 2019 साल थेके जत परीक्षा होयेछे समस्त परीक्षा जेगुलो पीएससी कन्डाक्ट करेछे तार मैथमेटिक्सर कोश्चनगुलो सल्व करे जावार, ताहले किन्तु परीक्षाय अनेक कोश्चन कमन आसते पारे। ठीक आछे, तो ए भिडियोते आमरा शिखबो किभाबे सहजे कम समये सठिक पद्धतिते अंकगुलो सल्व करा जाय। चलो देरी ना करे शुरू करा जाक। फार्स्ट कोश्चन तोमरा स्क्रिने देखते पाच्छो। जरा जरा आमार चैनेले नतुन, चैनलटाके सबस्क्राइब करे राखो। फूड एसआई एर परे आमी आईसीडीएस मिसलेनियास क्लार्कशिप समस्त परीक्षार किन्तु एइभाबे किन्तु भिडियो निये आसबो मैथमेटिक्स रिजनिंग जीएस एर उपरे। चलो प्रथम क्वेश्चन देखते पाच्छो तोमरा, ए कोनो एकटी काज 4 दिने करते पारे एबं बी सेई काजटी शेष करते पारे 12 दिने, दुजोने मिले एकत्रे काजटी करले कत दिने ता शेष होबे, ताड़ाताड़ी करार साथे साथे आमी किभाबे करबे, परीक्षा अप्रोच कि होबे सेटाओ किन्तु बोलबो। एकटी काज ए 4 दिने करते पारे, माने ए 4 दिने एकटी काज करछे, बी सेई काजटी शेष करते 12 दिन नेय। ठीक है, दुजने मिले एकत्रे काजटी करले कत दिने काजटी शेष करते पारबे, तार माने आमाके टोटाल वार्क दरकार। तो टोटाल वार्क कि करी, टाइम एंड वार्कर क्षेत्र टोटाल वार्कटा आमी धरे नी ए 4 आर 12 लसागु, ताहले 4 आर 12 लसागु कत हो जाबे 12। एबारे एफिसियेंसि दरकार, एटा कि हो जाच्छे डेज, तो टोटाल वार्क एवं से कत दिने करछे काजटा से कत दिने करछे सेटा दिए जदि भाग करे दी तार एफिसियेंसि तार कर्मक्षमता पेये जाबो, ताहले ए एर कर्मक्षमता माने एफिसियेंसि कत हो जाबे 4 दिए भाग करो 12 के 3, एवं बी एर कर्मक्षमता माने एफिसियेंसि कत हो जाबे 12 दिए भाग करो 12 दिए 12 के भाग करले कत हो जाबे 12 दिए 12 के भाग करले 1, 4 दिए 12 के भाग करले 3, ताहले कत हो गेल 1। ताहले दुजोनेर एफिसियेंसि कत, 3 आर जोग 1 करो 4, टोटाल एफिसियेंसि आमार दरकार जे दुजोने मिले एकत्रे काजटी करले कत दिने शेष होबे, माने टोटाल वार्क आमी जानी 12 एवं दुजोने टोटाल एफिसियेंसि होच्छे 4, ताहले 4 दिए आमी जोदि भाग करे दी 4 3 12, तार माने दुजोने मिले 3 दिने करले काजटी, सरि दुजोने मिले एकत्रे काजटी करले काजटी 3 दिने शेष होबे। आशा करि बोझाते पेरेछि, माने एटा मने राखबे टोटाल वार्क, टोटाल वार्क कि हय, एकटा मानुषेर जा कर्मक्षमता एवं से कत दिन लागाच्छे से दुटोके जोदि आमी गुण करि ताहले टोटाल वार्क पावा जाय। धरो एक घंटाय केउ 2 झुड़ी माटी तुलछे, 100 दिनेर काजे एक घंटा केउ 2 झुड़ी माटी तुलछे, बुझते पारले? ताहले धरो से 4 घंटा काज करेछे, 4 दुगुने ताहले 8 झुड़ी माटी तुलबे, ताहले ओटा होये गेलो तार टोटाल काज, बुझते पारेछो?
এইভাবে কিন্তু করতে হয়। মানে টোটাল ওয়ার্ক সমান কি হয়ে যাবে এফিসিয়েন্সি ইনটু টাইম। যখনই আমরা টাইম বের করব এফিসিয়েন্সি দিয়ে টোটাল ওয়ার্ককে ভাগ করব, যখনই আমরা এফিসিয়েন্সি বের করব টোটাল ওয়ার্কের টাইম দিয়ে ভাগ করব। দেখো এফিসিয়েন্সি বের করেছি, টোটাল ওয়ার্কের টাইম দিয়ে ভাগ করেছি, লাস্টে আমরা টাইম বের করলাম টোটাল ওয়ার্ককে টোটাল এফিসিয়েন্সি দিয়ে ভাগ করলাম। তাহলে সঠিক উত্তর কি হয়ে গেল? তিন দিন। ডিটেলস ভিডিও চাইলে টাইম এন্ড ওয়ার্কের উপর প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমার চ্যানেলে চলে যাবে প্লেলিস্টে, সেখানে সমস্ত ভিডিও দেওয়া রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, সেগুলো দেখে তোমরা করে নিও। নেক্সট কোশ্চেন আছে, 7 বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল 3:4, 9 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 7:8, বি এর বর্তমান বয়স কত হবে? দেখো এ ইস টু বি, তাই না? 7 বছর পূর্বে এভাবে রাখলাম, এটা হচ্ছে বর্তমান বয়স, এটা পূর্বে এবং এটা হয়ে যাচ্ছে পরের বয়স, ঠিক আছে? কত বছর পূর্বে বলা আছে? 7 বছর পূর্বে। 7 বছর পূর্বে এ ও বি এর বয়সের অনুপাত কত ছিল? 3:4, খুব ভালো কথা, 3:4। 9 বছর পরে, এখানে 9 বছর হয়ে গেছে, তাহলে 9 বছর পরে তাদের বয়সের অনুপাত হচ্ছে 7:8, খুব ভালো কথা। বি এর বর্তমান বয়স কত হবে? দেখো আমরা এখন বয়সের গ্যাপটা দেখব, তাহলে 7 আর 9 মানে টোটাল, এখান থেকে প্রথমে 7 বছর পূর্বে এবং 9 বছর পরে, তাহলে টোটাল কত বছর হলো? 7 যুক্ত 9, 16 বছর, বুঝতে পেরেছ আশা করি? 16 বছর হলো টোটাল। তাহলে দেখো এদের মধ্যে বয়সের গ্যাপ কত আসছে? 4 থেকে 8, 4 বছরের গ্যাপ, 3 থেকে 7, 4 বছরের গ্যাপ, দেখতে পাচ্ছি 4 বছরের গ্যাপ, কিন্তু অ্যাকচুয়ালি কোশ্চেনে বলা আছে কিন্তু 16 বছরের গ্যাপ হবে। তাহলে 4 ইউনিট, এটা কিন্তু ইউনিট, 4 ইউনিট বরাবর 16 বছর, তাহলে 1 ইউনিট বরাবর কত হয়ে যাবে? 4 বছর। এবার বলেছে বর্তমান বয়স কত, তাহলে আমি পূর্বের বয়সটা ধরে নিই, তাহলে পূর্বের বয়সটা পেলেই বর্তমান বয়স পেয়ে যাব। তাহলে বিয়ের পূর্বে 7 বছর পূর্বে বয়স কত ছিল? 4 ইউনিট, তাহলে 1 ইউনিট সমান যদি 4 বছর হয়, 4 ইউনিট সমান কত বছর হয়ে যাবে? 4 ইউনিট সমান 16 বছর। তাহলে বিয়ের 7 বছর পূর্বে বয়স ছিল 16 বছর। এবার বলেছে বর্তমান বয়স কত, তোমার বয়স 7 বছর পূর্বে যেটা থাকবে বর্তমানে 7 বছর যোগ হয়ে আসবে, ধরো আমার বয়স এখন বলছে 20 বছর, তাহলে 7 বছর পরে আমার বয়স কত হয়ে যাবে? 27 বছর। সিমিলারলি বিয়ের আগে বয়স ছিল ধরো কত ছিল? 16 বছর, তাহলে 7 বছর পরে বিয়ের বয়স কত যাবে? 16+7 বছর। যখনই পূর্বে বলা হবে তখন বয়স বিয়োগ হবে, যখন পরে চাইছে তখন আমি বয়স যোগ করব। তাহলে পূর্বের বয়সটা আমি পেয়ে গেছি 7 বছর পরে, তখন বর্তমান বয়স এখন 7 বছর পরে আসছে, বর্তমান বয়সটা 7 বছর পরে আসছে, তাহলে 7টাকে আমি যদি যোগ করে দিই 13, 23, তাহলে 23 বছর হয়ে যাচ্ছে বিয়ের বর্তমান বয়স, অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন আসছি, এক্স ওয়াই এবং জেড 6,000 টাকা একটি কাজ করার জন্য চুক্তিবদ্ধ হলো, এক্স এবং ওয়াই একত্রে কাজটির, এটা হবে 3/4 দেওয়া আছে এখানে, 3/4 অংশ করলো, বাকি কাজটি জেড একা শেষ করলে জেডের মজুরি টাকা কত টাকা হবে? দেখো তিনজনে মিলে কাজটা 6,000 টাকায় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছে, এক্স এবং ওয়াই একত্রে কাজটা 3/4 অংশ করেছে, এক্স আর ওয়াই মিলে কত অংশ করে নিয়েছে? 3/4 অংশ, বুঝতে পারলে? অংশ 3/4 অংশ করেছে। তাহলে মোট অংশ ধরে নাও 1, টোটাল অংশ কত ধরে নিলাম? 1। এক্স আর ওয়াই যদি 3/4 করে নেয় তাহলে জেড কত করবে? টোটাল যদি 1 অংশ হয় তার থেকে 3/4 মাইনাস করে দাও 1/4 অংশ, তাহলে জেড করবে 1/4 অংশ। তাহলে টোটাল কত টাকা ছিল? 6,000 টাকা। তাহলে 6,000 টাকার 1/4 কত হয়ে যাবে? 6,000 × 1/4, 4×15=60, তাহলে 1500 টাকা। তাহলে জেডের মজুরির টাকা কত হয়ে যাবে? 1500 টাকা, কেন কি সে 1/4 ভাগ করেছে, তাহলে 1500 টাকা হয়ে গেল জেডের মজুরি, একদম সোজা। নেক্সট কোশ্চেনে আসছি, 4 নম্বর কোশ্চেন কি বলা আছে, একটি ট্যাঙ্ক এক্স নল দ্বারা 2 ঘন্টায় ভর্তি হয় এবং ওয়াই নল দ্বারা 6 ঘন্টায় ভর্তি হয়, সকাল 10টায় এক্স নলটি খোলা হলো, তাহলে ট্যাঙ্কটি ভর্তি হতে কোন ভর্তি হবে কোন সময়ে যদি ওয়াই নলটি সকাল 11টায় খোলা হয়? ভালো করে বুঝবে, একটা নল আছে এক্স, সেটা 2 ঘন্টায় ভর্তি হচ্ছে, এবং একটা নল আছে ওয়াই, সেটা 6 ঘন্টায় ভর্তি হচ্ছে, সকাল 10টায় এক্স নলটি খুলে দেওয়া হয়েছে, ধরো এখানে আছে এক্স নল, এটা কখন খোলা হচ্ছে? তোমাদের ঘরে যেমন পাইপ মানে বাথরুমে ধরো কল আছে, কলটা 10টার সময় একটা কল খুলে দিলে, জল ভর্তি করছো 10টায়, সকাল 10টায় কলটা খুলে দিলে, তারপরে কি হয়েছে, সকাল যখন 11টা বাজছে 1 ঘন্টা জলটা ভর্তি হয়ে গেছে, ধরো গামলার মধ্যে জল ভর্তি করে নিয়েছো, আবার যখন 11টা বেজেছে তখন অন্য বাথরুমে গিয়ে আরো একটা কল খুলে দিলে, সেটা হচ্ছে ওয়াই।
এটা কিন্তু বলা হয়নি যে এক্সটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, বলা হয়েছে কি কোথাও, না, এক্সটা কিন্তু চলছিল, সাথে সাথে ওয়াইও চলছে। এটুকু ক্লিয়ার? আচ্ছা, এবার বলা হচ্ছে যে ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে। খুব ভালো। এবার দেখো, প্রথমে আমরা এখানে টোটাল ওয়ার্ক ধরে নেবো, মানে টোটাল ওয়ার্ক এখানে মানে কি টোটাল ক্যাপাসিটি, মানে ট্যাঙ্কটার ক্যাপাসিটি কত সেটা কি ধরবো। 2 আর 6 এর লসাগু, 2 আর 6 এর লসাগু কত হয়ে যায়? 6। একই রকম ভাবে এক্স ট্যাঙ্কের আমি এফিসিয়েন্সি বা ক্যাপাসিটি বলতে পারো, কত হচ্ছে বের করে নেব, 2 দিয়ে ভাগ করো 3। ওয়াই ট্যাঙ্কের কত হয়ে যাচ্ছে, 6 দিয়ে ভাগ করো 1। তাহলে দুটো পেয়ে গেলাম, এক্স এর হয়ে যাচ্ছে এফিসিয়েন্সি 3 আর ওয়াই এর এফিসিয়েন্সি 1। ঠিক আছে, মানে ঘন্টায় 1 ইউনিট ভর্তি করছে, ওয়াই ঘন্টায় 1 ইউনিট ভর্তি করছে, এক্স ঘন্টায় 3 ইউনিট ভর্তি করছে। ঠিক আছে, 1 ঘন্টা। তাহলে যখন 10টা বাজছে, 10টার থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা কে ট্যাঙ্কটা ভর্তি করেছে, কে ট্যাঙ্কটা ভর্তি করেছে, এক্স। এই যে 10টার থেকে 11টা পর্যন্ত এক্স এর কলটা খোলা ছিল, এক্স নলটা খোলা ছিল, তাহলে 1 ঘন্টায় কত ইউনিট এক্স ভর্তি করে, 3 ইউনিট। মানে এইটুকু 3 ইউনিট ভর্তি করে দিয়েছে কে, এক্স। 10টার থেকে 11টা পর্যন্ত এক্স নলটা চলেছে, তাই এক্স হচ্ছে 3 ইউনিট ভর্তি করে দিয়েছে। নেক্সট আবার ওয়াই কে ওপেন করে দেওয়া হয়েছে, তার মানে এখানে যখন 11টা বাজবে তখন আর কত ইউনিট ভর্তি করতে বাকি থাকবে। দেখো, যখন 3 ইউনিট ভর্তি করা হয়ে গেল, টোটাল ছিল আমার 6 ইউনিট, মানে বাকি কত পড়ে রইলো, 6 ইউনিট ছিল, 3 ইউনিট এক্স ভর্তি করে দিয়েছে, তাহলে বাকি আছে আর 3 ইউনিট। এই 3 ইউনিট ভর্তি করতে কে আসবে, এই 3 ইউনিট ভর্তি করতে এক্স আর ওয়াই দুজনে আসবে। আচ্ছা, এক্স আর ওয়াই এর টোটাল এফিসিয়েন্সি কত, 4। তাহলে 4 দিয়ে আমরা ভাগ করে দেবো, বোঝা গেল? তাহলে 4 দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে কত হয়ে যাচ্ছে, 3 এ 4 ঘন্টা। তার মানে 11টা এবং বাদ বাকি 11টা পর্যন্ত তো এক্স চলেছে, 11টা পর্যন্ত এক্স ভর্তি করেছে, এবং এক্সট্রা আরো 3 এর 4 ঘন্টা চললে ট্যাঙ্কটি ভর্তি হয়ে যাবে। 3 এর 11 প্লাস 3 এর 4, 11টা পর্যন্ত তো চলেছে, প্লাস এখানে 3 এর 4 ঘন্টা। এই 3 এর 4 ঘন্টাকে মিনিটে কনভার্ট করে দাও, 60 দিয়ে গুণ করে দাও, 4 15 60, তাহলে 15 3 45, তাহলে 11 ঘন্টা 45 মিনিট এটা হয়ে যাবে উত্তর। এত সময়ে কিন্তু ট্যাঙ্কটা সম্পূর্ণ ভর্তি হবে। তাহলে কত কটা বাজবে, যখন ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে তখন 11টা 45 বাজবে। টাইম এন্ড ওয়ার্কেরও ভিডিও দেওয়া আছে, ডিটেলসে দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেন আসছে, জগৎরাম একজন দুধ বিক্রেতার কিছু পরিমাণ দুধ আছে বিক্রয়ের জন্য, কোন অনুপাতে জল মেশালে সেই মিশ্রণটি ক্রয় মূল্যে বিক্রয় করলে 5% লাভ হবে। ভালো কথা, দেখো 5% লাভ হবে কোন অনুপাতে জল মেশালে, 5%, 5% মানে কত গো, 1/20, 10% মানে 1/10, তাহলে 5% মানে হয়ে যাচ্ছে 1/20। কোন অনুপাতে জল মেশালে সেই মিশ্রণটি ক্রয় মূল্যে বিক্রয় করলে 5% লাভ হবে, তাহলে 5% লাভ হচ্ছে, দেখো 5% লাভ মানে আমি এটাকে কেটে দিতে পারি, 5% লাভ মানে 1/20, তার মানে মিশ্রণটিকে 1:20 অনুপাতে মেশালেই কিন্তু বিক্রয় করলে 5% লাভ হবে। সিম্পল অঙ্ক ছিল এটা, ঠিক আছে, এখানে ট্রিক্স একটা অ্যাপ্লাই করা আছে, ডিটেলস ভিডিও চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারো। নেক্সট আসছে, দেখো যদি 3.13 মিটার পার সেকেন্ড গতি রূপান্তরিত করা হয় কিলোমিটার পার আওয়ারে তাহলে তা কত হবে। 3.13 মিটার, 3.13 মানে 10^3 মিটার পার সেকেন্ড। আমরা জানি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার করতে গেলে কি করতে হবে, 18/5 দিয়ে গুণ, তাহলে 10^3 × 18/5, কাটাকাটি করে দাও, 3 × 6 = 18, 5 × 2 = 10, মানে 12 কিমি পার আওয়ার হয়ে যাবে অ্যান্সার, 12 কিমি পার আওয়ার। ঠিক আছে, দেখো যখন আমরা কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যাব তখন 5 এর 18 দ্বিগুণ করব, কি বললাম, কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যাব তখন 5 এর 18 দিয়ে গুণ করব, আর যদি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে আসি 18/5 দিয়ে গুণ করব, এটা মাথায় রাখবে। নেক্সট নেক্সট বলা আছে, সোমবার থেকে বুধবারের গড় উষ্ণতা 37 ডিগ্রি সেলসিয়াস এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের গড় উষ্ণতা 34 ডিগ্রি সেলসিয়াস, যদি বৃহস্পতিবারের উষ্ণতা সোমবারের উষ্ণতা 4/5 হয় তাহলে বৃহস্পতিবারের উষ্ণতা করো। সোমবার থেকে বুধবার, তার মানে সোম মঙ্গল আর বুধ, গড় উষ্ণতা কত বলা হচ্ছে, 3 দিয়ে ভাগ করে দাও, কত হয়ে যাচ্ছে, 37 ডিগ্রি। আবার একই রকম ভাবে মঙ্গল বুধ আর বৃহস্পতি, 3 দিয়ে ভাগ করে দাও, গড় উষ্ণতা কত বলা আছে, 34 ডিগ্রি। আবার কি বলা আছে, বৃহস্পতিবার এর উষ্ণতা সোমবারের উষ্ণতার, সোমবারের উষ্ণতা বৃহস্পতিবারের উষ্ণতা সোমবারের উষ্ণতা 4/5 হয়, সোম বাই সোম ইন্টু 4/5, এটা বলা আছে।
তাহলে সোম মঙ্গল বুধ, টোটাল উষ্ণতা কত যাচ্ছে? সোম মঙ্গল আর লিখছি না আমি বুধ, টোটাল উষ্ণতা কত যাবে? 37 × 3 করে দাও, 3 × 7 = 21, 3 × 7 = 10, 11, 111। আচ্ছা, মঙ্গল বুধ আর বৃহস্পতি এদের যোগফল কত যাবে? 4 × 3 = 12, 9 × 10 = 102। বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে কি হয়ে যাবে? মঙ্গল আর মঙ্গল কেটে যাবে, বুধ আর বুধ কেটে যাবে, তাহলে সোম মাইনাস বৃহস্পতি কত হয়ে যাবে? 111 থেকে 2 গেলে 9, এটা হয়ে গেল। আমাকে বের করতে কি দিয়েছে? বৃহস্পতিবারের উষ্ণতা, তাহলে সোমবারটাকে কাটতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 × 4 × বৃহস্পতিবার, বৃহস্পতির উষ্ণতা সেটা সমান হয়ে যাবে সোমবারের উষ্ণতা। তাহলে সোমের জায়গায় আমি 5 × 4 বৃহস্পতি বসিয়ে দেবো, তাহলে এখানে বসাও 5 × 4 × বৃহস্পতিবার মাইনাস বৃহস্পতি, এখানে বসাচ্ছি হ্যাঁ, মাইনাস বৃহস্পতি সমান কত হচ্ছে? 9। এবার বিয়োগ করে দাও, 5 × 4 - 1 করলে কত যাবে? 1 × 4 × বৃহস্পতি সমান কত যাচ্ছে? 9। তাহলে বৃহস্পতিবারের উষ্ণতা কত যাবে? 4 × 9 = 36°C, 36°C হয়ে যাবে এর অ্যান্সার, অপশন ডি। চলো নেক্সট যাই। নেক্সট বলা আছে 2/3 এর 1/5 এর 75% কত হবে? তাহলে দেখো 2/3 এর মানে গুণ 1/5 = 7/5, 25% মানে কত হয়? 1/4, তাহলে 75% মানে কত হয়ে যাবে? 3/4 × 540, দেখতে পাচ্ছ? তাহলে কেটে দাও, 3 আর 3 কেটে যাবে, 2 আর 2 কেটে গেল, 5 আর 2 = 10, 1টা 0 কেটে গেল, 7 × 4 = 28, 5 × 7 = 35, 378 হয়ে গেল অ্যান্সার, অপশন এ, অপশন এ হয়ে গেল সঠিক উত্তর, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন নম্বর 9 কি বলা আছে? একটি 400 মিটার দীর্ঘ ট্রেন 36 সেকেন্ড সময় নেয় ট্রেনের বিপরীত মুখে হাঁটা এক ব্যক্তিকে অতিক্রম করতে, যার হাঁটার গতি 20 কিমি/আওয়ার, তাহলে ট্রেনটির গতি কত? 400 মিটার দীর্ঘ ট্রেন আছে, আমরা জানি দেখো স্পিড ইজ ইকুয়াল টু ডিস্টেন্স বাই টাইম, ঠিক আছে? এবারে 400 মিটার দীর্ঘ ট্রেন আছে, ডিস্টেন্স মানে 400 মিটার, কত সেকেন্ডে সময় নিচ্ছে? 36 সেকেন্ড সময় নিচ্ছে। আর স্পিড দেখো, এখানে দুজনের স্পিড থাকবে, একটা হচ্ছে ট্রেনের স্পিড আর একটা যে মানুষটা হাঁটছে তার স্পিড, ঠিক আছে? দুজনে কি বলা আছে? বিপরীত মুখে হাঁটছে, মানে যদি ট্রেন এরকম যায় মানুষটা আসছে এইরকম, বিপরীত মুখে হলে আপেক্ষিক গতিবেগ কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে যোগ করে দেবো, ট্রেনের স্পিড আমি জানি না, S1 নিয়ে নিচ্ছি, আর স্পিড কত বলা আছে? 20 কিমি/আওয়ার, ঠিক আছে? এটা দেখো মিটার/সেকেন্ডে আসছে, তাই না? উপরেরটা মিটার, এটার সেকেন্ড, তাহলে মিটার/সেকেন্ডকে আমার কিমি/আওয়ার করতে হবে, মিটার/সেকেন্ডকে কিমি/আওয়ার করতে গেলে একই রকম ভাবে কি করব? 18 এর 5 দিয়ে গুণ করে দেবো, একটু আগে শেখালাম, তাহলে 5 × 8 = 40, 80, 18 × 2 = 36, 2 দিয়ে কাটবো 40, ঠিক আছে? তাহলে S1 সমান মানে ট্রেনের স্পিড সমান কত যাবে? 40, আর 20 ওই দিকে গেলে কত হয়ে যাবে? বিয়োগ হয়ে গিয়ে 20, তাহলে ট্রেনের স্পিড কত হয়ে গেল? ট্রেনটির গতি কত হয়ে গেল? 20 কিমি/আওয়ার, অপশন এ, আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10 কি বলা আছে? 315 কিমি দূরত্ব অতিক্রম করতে যদি 2.8 ঘন্টা সময় লাগে, তাহলে গাড়িটির গড় গতি কত ছিল? 315 কিমি দূরত্ব অতিক্রম করতে 2.8 ঘন্টা, 315/2.8 কিমি/ঘন্টা হয়ে গেল এটা, কিমি/ঘন্টা, মিটার/সেকেন্ড করবো কি করবো? 5 এর 18 দ্বিগুণ করবো, 5 এর 18 দ্বিগুণ করবো, আচ্ছা এখানে দশমিক তুললে উপরে 10 হয়ে যাবে আশা করি জানো, এবার কাটাকাটি করব, 7 × 4 = 28, 7 × 4 = 28, 7 × 5 = 35, 3 × 15 = 45, 3 × 6 = 18, 2 × 3 = 6, 2 × 5 = 10, তাহলে কত যাচ্ছে? 5 × 5 = 25, এটা ভাগ করে দেখবে এই অপশনটা আসবে, অপশন এ আসবে কাটাকাটি করলে, এটা আমি করছি না তোমরা করে নিতে পারবে। চলো নেক্সট, একটি ট্রেন একটি শাখা অতিক্রম করতে যদি 9 সেকেন্ড সময় নেয়, ট্রেনটির গতি 48 কিমি/আওয়ার হয়, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? একটা যখন ট্রেন একটা শাখাকে অতিক্রম করে, ট্রেন তার নিজের দৈর্ঘ্য
প্লাস এই সাঁকোটার দৈর্ঘ্য অতিক্রম করে, ঠিক আছে? যখন ট্রেনটা এখানে থাকবে তখন কিন্তু ট্রেনটা সাঁকোকে অতিক্রম করেনি, যখন ট্রেনটা পুরোপুরি এখানে চলে আসবে তখন কিন্তু অতিক্রম করে গেছে। তার মানে এই দৈর্ঘ্যটা অতিক্রম করতে হবে প্লাস ট্রেন নিজের দৈর্ঘ্যটা পুরোটা বেরিয়ে যাবে, তখন কিন্তু সে সাঁকোকে অতিক্রম করবে, নিজের দৈর্ঘ্য প্লাস সাঁকোর দৈর্ঘ্য। 9 সেকেন্ড সময় নেয় ট্রেনটির গতি 48 কিমি/আওয়ার হলে ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য জিজ্ঞেস করেছে, স্পিড ইজ ইকাল টু ডিস্টেন্স বাই টাইম, করে দাও। ডিস্টেন্স, ট্রেনটির দৈর্ঘ্য জানি না 48, ঠিক আছে? ট্রেনটির দৈর্ঘ্য আমি জানি না, আচ্ছা একটা সাঁকোকে অতিক্রম করতে 9 সেকেন্ড সময় নিচ্ছে, সাঁকোকে অতিক্রম করতে যদি 9 সেকেন্ড সময় নেয় তাহলে কত হয়ে যাচ্ছে? ডিস্টেন্স বাই 9, এটা হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে 48 × 9, 48 কিমি/আওয়ার আছে, মিটার/সেকেন্ড করতে গেলে 5 এর 18 দ্বিগুণ করব, 9 × 2 = 18, 2 × 2 = 4, 2 × 4 = 8, 24 × 5 = 120, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, 120 মিটার। নেক্সট আসছি, 3টি সংখ্যার গসাগু 23, সংখ্যাগুলির অনুপাত 1, 2, 3 হলে সংখ্যাগুলো নির্ণয় করো। গসাগু যদি দেয়া থাকে, গসাগু সমস্ত সংখ্যার অনুপাতের সাথে গুণ হয়ে যায়, তাহলে সংখ্যাগুলি হয়ে যাবে 23এর সাথে 1 গুণ করো 23, 23এর সাথে 2 গুণ করো 46, 23এর সাথে 3 গুণ করো 69, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট আসছি 13 নম্বর কোশ্চেন, একটি ট্রেন একটি দণ্ডায়মান ব্যক্তিকে যখন অতিক্রম করে তখন ট্রেনটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব 90 মিটার, ট্রেনটির দৈর্ঘ্য নির্ণয় করো, ট্রেনটার দৈর্ঘ্য 90 মিটারই হবে। যখন একটা দণ্ডায়মান এরকম ব্যক্তি আছে তাকে যখন ট্রেন অতিক্রম করবে, ট্রেন খালি নিজের দৈর্ঘ্যই অতিক্রম করবে, সেক্ষেত্রে ট্রেনের দৈর্ঘ্যটা 90 মিটারই হবে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একজন সেনাপ্রধান 36562 সেনাদের নিয়ে একটি বর্গরূপে গঠন করতে চান, গঠন করার পর তিনি দেখলেন কিছু সেনা অব্যবহৃত থেকে গেল, অব্যবহৃত সেনার সংখ্যা কত? এই যে বর্গরূপে, বর্গরূপে যখন বলা হচ্ছে মানে প্রত্যেকটা লাইনে সমান সংখ্যক সেনা আছে, কিছু সেনা অব্যবহৃত রয়ে গেল, এক্ষেত্রে কি করতে হবে? বর্গমূল করতে হবে, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল ইজ দ্য বেস্ট উপায়, এভাবে বর্গমূল করবে, লাস্ট থেকে দুটো দুটো করে ধরতে হয়, এক এককে এক দেবো, 265 দুই দিয়ে যাবে, কত দিয়ে যাবে? 7, আচ্ছা এখানে যদি আমি 9 দিই, 9 × 9 = 81 = 18 = 16, 9 দিয়ে যাবে, 9 × 9 = 81 = 18 = 16, তাহলে কত হয়ে যাচ্ছে? 462 নামবে। আবার 19-এর ডবল এখানে দেবো, 38 এখানে কত দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 1, তাহলে 1-এ কত হয়ে যাচ্ছে? 381, 1, 8, 8, 16, 81, 81 জন কিন্তু অব্যবহৃত রয়ে গেছে, অপশন সি হয়ে যাবে, যেটা পড়ে রয়েছে মানে বর্গমূল হয়নি এই নাম্বারটার জন্য, তাহলে এটা হয়ে যাবে অব্যবহৃত সেনা। 2424 সংখ্যাটিতে দুয়ের স্থানীয় মানগুলির যোগফল কত? দেখো স্থানীয় মান বলতে কি, 2424 প্রথমে যে টুটা আছে তার স্থানীয় মান কত হয়ে যাবে? একক, দশক, শতক, হাজার, স্থানীয় মান কত যাবে? 2, তার পাশে কিছু নেই মানে একটা শূন্য, 20, আর এই যে 2টা আছে স্থানীয় মান কত যাবে? 2, এরপরে কিছু নেই মানে কতগুলো শূন্য, এটা, তাহলে এদের যোগফল বলেছে, যোগ করে দাও, তাহলে 2020 হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, বুঝতে পারলে? এগুলো বাচ্চাদের কোশ্চেন 1, 2 তে থাকে। 16 নম্বর কোশ্চেন কি বলা আছে, পিতার বয়স পুত্রের বয়সের 9 গুণ, মাতার বয়স পুত্রের বয়সের 8 গুণ, পিতা ও মাতার বয়সের যোগফল 51 বছর। দেখো পিতার বয়স মানে ফাদার এজ, পুত্রের বয়সের 9 গুণ মানে সন্স, 9 × s লিখলাম মানে ছেলের পুত্রের সাথে 9 গুণ হচ্ছে পিতার বয়স, এবং মাতার বয়স মানে m সমান লিখলাম মাদার পুত্রের বয়সের 8 গুণ, তাহলে 8s হয়ে গেল। পিতা মাতার বয়সের যোগফল মানে f + m কত বলা আছে? 51 বছর, খুব ভালো কথা, বসিয়ে দাও, 9s + 8s কত যাবে? 51, 9 আর 8 যোগ করলে কত যাবে? 17, 17s সমান কত হয়ে যাচ্ছে? 51, তাহলে s সমান কত যাবে? 17টা ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, 17 × 3 = 51, s সমান 3 হয়ে গেল। পুত্রের বয়স কত? তাহলে পুত্রের বয়স কত হয়ে যাবে? পিতা মাতার বয়সের যোগফল 51 বছর, তাহলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স 3 বছর, অপশন বি। চলো নেক্সট,
माइनस एगारो एवं एगारोर मध्यवर्ती कतगुलो संख्या दुई ओ तीनेर गुणित देखो प्रथमे माइनस एगारो थेके आमाके शून्यते आसते हबे आबार शून्य थेके एगारोते जेते हबे एई ग्याप এই যে এতগুলো সংখ্যা রয়েছে এখানে কতগুলো দুই আর তিনের গুণিতক দুই আর তিনের গুণিতক দুই দিয়েও ভাগ যাবে তিন দিয়েও ভাগ যাবে এমন দুইয়ের নামতে থাকবে তিনের নামতে থাকবে তার মানে এমন কিছু সংখ্যা থাকবে যেটা দুই আর তিনের দুজনের নামতাতেই থাকবে সেক্ষেত্রে আমরা কি করবো সেক্ষেত্রে দুটো সংখ্যাকে যদি ধরে নেওয়া সেক্ষেত্রে আমরা কি করতে হবে মাইনাস করে দিতে হবে কি করে করবো দেখো প্রথমে দুই এগারোকে দুই দিয়ে ভাগ করব এগারোকে তিন দিয়ে ভাগ করব এই এগারোটার ক্ষেত্রে করছি আর যে দুটো একসাথে আসছে দুই আর তিনে লসাগু দিয়ে ভাগ করে দেব দুই দিয়ে ভাগ করো দু পাঁচে দশ দুশো বারো মানে পাঁচ হয়ে যাচ্ছে পাঁচ পুরোপুরি যাবে পাঁচটা সংখ্যা তিন তিরিক্ষ নয় ছয় একে ছয় পাঁচ তিন আট মাইনাস এক সাত এখানেও সিমিলারলি মাইনাসের দিকেও যেমন হবে প্লাসের দিকেও এগারো বাই দুই প্লাস এগারো বাই তিন মাইনাস এগারো বাই ছয় করে দাও দেখো মাইনাসও যেমন দুইয়ের গুণিত হতে পারে প্লাসও দুইয়ের গুণিত হতে পারে মাইনাস ডিজিটগুলো মানে দুই দুগুণে চার এবার মাইনাস ফোর যদি থাকে সেটাও দুইয়ের গুণিত মাইনাস ছয় সেটাও দুইয়ের গুণিত আবার যদি প্লাস চার প্লাস ছয় থাকে সেটাও কিন্তু দুইয়ের গুণিত তাহলে এখানে কত যাবে প্লাস প্লাস তিন মাইনাস এক এখানেও একই রকমভাবে সাত হয়ে গেল তাহলে কতগুলো গুণিতক আছে এখানে দেখো সাতটা এপাশে দেখো সাতটা চোদ্দোটা আর জিরোও কিন্তু দুইয়ের গুণিত তাহলে চোদ্দ আর যোগ এক কত হয়ে গেল পনেরোটা অপশন সি হয়ে গেল সঠিক উত্তর পনেরোটা গুণিতক আছে নেক্সট আছে আঠেরো নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ বারো ষোলো বত্রিশ আটষট্টি একশো বত্রিশ পরের নাম্বারটা কত হয়ে যাবে দেখো বারোর সাথে আমি যদি চার যোগ করি ষোলো আসছে ষোলোর সাথে আমি যদি ষোলো যোগ করি বত্রিশ আসছে বত্রিশের সাথে যদি আমি ছত্রিশ যোগ করি তাই না তাহলে আটষট্টি আসছে এভাবে আসছে আটষট্টির সাথে যদি আমি কত যোগ করব একশো বত্রিশ আসবে দেখো কি প্যাটার্নে চলছে দেখো দুই স্কোয়ার চার স্কোয়ার ছয় স্কোয়ার আট স্কোয়ার চৌষট্টি যোগ করে দাও আট স্কোয়ার এলো চৌষট্টি যোগ করলে আট চার বারো ছয় ছয় বারো একে তেরো হ্যাঁ ঠিক আছে তারপরে আবার দশ স্কোয়ার যোগ করতে হবে একশো বত্রিশ প্লাস দশ স্কোয়ার আমি যদি যোগ করি একশো হয়ে যাবে তাহলে কত যাবে এটা দুশো বত্রিশ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর দুশো বত্রিশ হয়ে যাবে সঠিক উত্তর আশা করি বোঝাতে পেরেছি প্যাটার্নটা ফলো করো দেখো বারোর সাথে চার যোগ করলে ষোলো চার ষোলো ছত্রিশ চৌষট্টি একশো দুই স্কোয়ার চার স্কোয়ার ছয় স্কোয়ার আট স্কোয়ার দশ স্কোয়ার এভাবে যোগ হচ্ছে নেক্সট এক্স এক কিমি অতিক্রম করে আট মিনিট চল্লিশ সেকেন্ড সময় নেয় এবং ওয়াই একই দূরত্ব অতিক্রম করতে দশ মিনিট অতিক্রম করে দশ মিনিটে এক্স ওয়াই কে কত দূরত্বে পরাজিত করলো কোশ্চেন নাম্বার নাইনটিন প্রথমে দেখো আট মিনিট চল্লিশ সেকেন্ড মানে কত মিনিট আমি বের করে নেব আট মিনিট চল্লিশ সেকেন্ড মানে চল্লিশ বাই ষাট করে দাও দুই তিনে ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশের তিন মিনিট এক কিমি অতিক্রম করে ছাব্বিশের তিন মিনিটে এক্স এক কিমি অতিক্রম করে ছাব্বিশের তিন মিনিটে ওয়াই ওই একই দূরত্ব অতিক্রম করে দশ মিনিটে একই দূরত্ব অতিক্রম করছে দশ মিনিটে মানে ওয়াই এক কিমি দূরত্ব অতিক্রম করছে দশ মিনিটে বুঝতে পারলে এক্স ওয়াই কে কত দূরত্বে পরাজিত করলো কত দূর এক কিমি যাচ্ছে ছাব্বিশে তিন মিনিটে তাহলে দশ মিনিটে ওয়াই যাচ্ছে এক কিমি তাহলে ওয়াই ছাব্বিশ বাই তিন মিনিটে কত কিমি যাচ্ছে দেখে নিই আগে ছাব্বিশ বাই তিন মিনিটে কত কিমি যাচ্ছে ছাব্বিশ বাই তিন মিনিটে কত কিমি যাবে এক কিমি যাচ্ছে দশ মিনিটে মানে হাজার হাজার বাই এই দিকে করে দিচ্ছি হ্যাঁ হাজার বাই দশটা এখানে এসে বসবে ইনটু ছাব্বিশ বাই তিন হয়ে যাবে শূন্য শূন্য কেটে গেল ঠিক আছে তাহলে কত হয়ে যাচ্ছে দুই ছয় শূন্য শূন্য বাই তিন এত মিটার ঠিক আছে এত মিটার দুই ছয় শূন্য শূন্য বাই তিন মিটার ছাব্বিশ বাই মানে ওয়াই এক কিমি যাচ্ছে দশ মিনিটে তাহলে ছাব্বিশ বাই তিন কিমি যাবে কত কত মিটার ছাব্বিশ বাই তিন মিনিটে যাবে কত মিটার তাই না এটা বের করে নিলাম আমরা ছাব্বিশ বাই তিন মিটার এবার কত এটা এ যাচ্ছে ছাব্বিশ বাই তিন মিটার ছাব্বিশ বাই তিন মিনিটে যাচ্ছে এক কিলোমিটার আর ওয়াই ছাব্বিশ বাই তিন মিনিটে যাচ্ছে এত এত মিটার তাহলে কত দূরত্ব পরাজিত করেছে এক কিলোমিটার মানে হাজার মিটার হাজার থেকে আমরা মাইনাস করে দেবো ছাব্বিশশো বাই তিন
আয়নাশ করে দাও, 3000 থেকে 2600 বিয়োগ করলে কত যাবে? 400 বাই 3, 3 একে 3, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9 এত মিটার। তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন নাম্বার 20 কি বলা আছে, একটি পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে 85% ছাত্রী এবং 70% ছাত্র পাস করেছে, মোট পাশের হার যদি 75% হয় কতজন ছাত্র পরীক্ষা উপস্থিত ছিল? এটা কিভাবে করবো? এটা আমরা অ্যালিগেশনের মাধ্যমে করবো। 85% ছিল ছাত্র ছাত্রীর মধ্যে, 85% ছিল ছাত্রী, আর এখানে 70% ছিল ছাত্র এবং মোট পাশের হার কত? 75%। তাহলে অ্যালিগেশন লাগাও কত যাবে? 5%। এখানে অ্যালিগেশন লাগাও কত যাবে, মানে এটার পার্সেন্ট লেখার দরকার নেই, 5 এখানে কত যাবে, এখানে যা বিয়োগ করলে হয়ে যাবে 10, তাহলে 1:2 অনুপাতে। এবার কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল, ছাত্র কত কি করে পাবো? 480 জন টোটাল ছাত্রছাত্রী ছিল, তাহলে টোটাল হয়ে যাচ্ছে 3, তাহলে 2/3 দিয়ে ভাগ করব, টোটাল হয়ে যাচ্ছে 3। এবার ছাত্র, এটা ছাত্রী নয়, এটা ছাত্র হবে, ছাত্র 3/2 ছাত্র ছিল, তাহলে ভাগ করে দাও 16×3=48, 16×2=32, তাহলে 320 জন ছাত্র ছিল, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন, ঘড়িতে 4:40 PM এর সময় ঘন্টা মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করবে? দেখো এটা একটা ক্লকের কোশ্চেন এবং এর হচ্ছে ফর্মুলা আমাদের জানতে হবে, 11/2 × মিনিট − 30 × আওয়ার, এটা হয়ে যাচ্ছে ফর্মুলা। তাহলে 11/40/2 − 30 × 4, তাহলে কত যাচ্ছে? 22, আর এটা কত যাচ্ছে? 12, 120 ডিগ্রি। তাহলে ঘন্টা মিনিটের কাঁটা কত কোণ ডিগ্রি কোণ তৈরি করবে? 100 ডিগ্রি কোণ তৈরি করবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার বাইশে বলা আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা 1057 সঙ্গে যোগ করতে হবে তাহলে যোগফলটি সম্পূর্ণভাবে 23 দ্বারা বিভাজ্য হবে? তাহলে 23 দিয়ে ভাগ করে নিতে হবে, 23 দিয়ে ভাগ করে নিতে হবে 1057কে, 23 4 হয়ে যাচ্ছে 92, 3 137, 5 দিয়ে যাবে 5×3=15, 10×11 22 হচ্ছে 22। তাহলে আর যদি 1 যোগ করা হতো তাহলে 23 1 চলে যেত, তার মানে আর 1 যোগ করতে হবে, 1 যোগ করলে যোগফলটি সম্পূর্ণভাবে 23 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 23, তেইশে কি বলা আছে, দেখো গোপাল একটি সেলফোন ক্রয় করে সেটি রামকে 10% লাভে বিক্রি করলো, তারপর রাম সেই ফোনটি 10% লোকসানে গোপালকে বিক্রি করতে চাইলো, যদি গোপাল এই শর্তে রাজি হয় তাহলে গোপালের লাভ না লোকসান কি হবে এবং হলে কত হবে? দেখো 100 টাকা ধরো সেলফোনটার দাম, 10% লাভে যদি বিক্রি করে 110 টাকায় বিক্রি করেছে এবং 10% লোকসানে, তারপর এটা হচ্ছে গোপাল, এটা হচ্ছে রাম, এবারে রাম সেই ফোনটি 10% লোকসানে আবার গোপালকে বিক্রি করতে চাইলো, বুঝতে পারলে? 10% লোকসানে, 10% এর যদি 10% লোকসান হয় কত যাবে? 10% মানে 11 টাকা যদি আমার বিয়োগ করা হয় এখান থেকে, 99 টাকা দিতে চাইলো, ঠিক আছে, তার মানে সে 110 টাকা বেচেছে, আবার ওকে 99 টাকা বেচতে চাইছে, 110 টাকা বেচেছে মানে কত হয়ে যাচ্ছে? 10 টাকা তার কাছে লাভ হয়ে গেল, আবার সে 1 টাকা এখানে দিতে চাইছে, 11 টাকা, তাহলে তার 1% লাভ হবে, বুঝতে পারলে? 110 টাকায় বেচেছে, ও আবার কি করছে? 110 টাকার থেকে ও কিন্তু 99 টাকায় একে বেচতে চাইছে, 99 টাকায় বেচে দিতে চাইছে, দেখো 110-এ 10% লোকসান মানে কত যাচ্ছে? 11 টাকা, 11 টাকা, 110-এ 10 টাকা কম হলে 100 টাকা হয়, 1 টাকা কম হলে 99 টাকা, তাহলে 99 টাকায় বেচতে চাইছে, তাহলে তার লাভ হবে না লোকসান হবে? লাভই হবে, তাই না? নেক্সট এটা আমরা কি করে করবো, এটা একদমই সোজা, √x + 16/5 = 80, 16×3=48 হয়ে যাচ্ছে, এটাকে গুণ করো, 2×4=8, 4×6=24 হয়ে যাচ্ছে, তাহলে √x = কত যাবে? 8×2=10,
অপার 14, 192 x সমান হয়ে যাবে 192 স্কয়ার। 192 স্কয়ার করবে কত হয়ে যাবে, 192 স্কোয়ার করলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আসছি, দেখো এই টাইপের অঙ্ক কি করে করবো, সিঁড়ি ভাঙা অঙ্ক বলে এটাকে। এক্স প্লাস নিচ থেকে করে আসতে হবে, ওয়ান প্লাস দুই প্লাস একের তিন কত যাবে, সাতের তিন, তিন দুগুণে ছয় সাতের তিন, উল্টে গেলে কত যাবে তিনের সাত, এক প্লাস সাতের তিন কত যাবে দশের সাত, উল্টে গেলে কত যাবে এটা সাতের দশ, এটা সমান কত হয়ে যাচ্ছে দুই, তাই তো? তাহলে এক্স সমান কত যাবে দুই মাইনাস সাতের দশ, কুড়ি মাইনাস সাতের দশ, কুড়ি থেকে সাত গেলে কত যাবে তেরো, তাহলে তেরোর দশ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট আসছে দেখো ২৬, এটা খুবই সোজা। এই যে এইরকম যখন পূর্ণ দেয়া থাকবে, পূর্ণ দেয়া মানে কি এদের মাঝে যোগ চিহ্ন আসবে, এটা ভেবে নাও, নয় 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 প্লাস একের সাত, এটা মানে এইটা, তাহলে এখানে সবগুলো এরকম যোগ যোগ থাকবে, সবগুলো আলাদা আলাদা করে যোগ আছে ভেবে নাও, তাহলে নয় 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 কটা আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, তাহলে নয় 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 ইন্টু ছয় করে দাও, ঠিক আছে? প্লাস এগুলো সব যোগ হবে, একের সাত দুয়ের সাত তিনের সাত চারের সাত পাঁচের সাত ছয়ের সাত, যোগ করো কত যাবে ছয় পাঁচ এগারো পনেরো পনেরো ষোলো সাত আঠেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশের সাত সাত তিন একুশ হয়ে গেল, ঠিক আছে? এটাকে গুণ করে দাও, ন ছয় চুয়ান্ন, ন ছয় চুয়ান্ন আর পাঁচ পাঁচান্ন উনষাট, ন ছয় চুয়ান্ন চুয়ান্ন আর পাঁচ পাঁচান্ন ফাইভ নাইন নাইন ফোর, তার সাথে আর তিন যোগ করে দাও ফাইভ নাইন নাইন সেভেন, অপশান এ হয়ে গেল সঠিক উত্তর, বোঝা গেছে? চলো নেক্সট, ২৭ নম্বর কোশ্চেনটা কি বলা আছে, একটি শহরের জনসংখ্যা দু লাখ পঞ্চাশ হাজার, প্রতি বছর 2% হারে বৃদ্ধি পায়, জনসংখ্যা দু বছর পরে জনসংখ্যা বৃদ্ধি কত হবে? তাহলে দেখো দু বছর পরে যদি জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এই হারে, তাহলে কি করবো, একশো দুটো মানে দুজন বৃদ্ধি পাচ্ছে, তার মানে একশো দুই বাই একশো, এরকম দুই বছর হয়েছে, দুটো দ্বিগুণ করে দাও, একশো দুই বাই একশো দুবার গুণ হবে দু বছরের জন্য, এক দুই তিন চার, এক দুই তিন চার গুণ করে দাও, এবার এটাকে গুণ করলে কত হয়ে যাবে, গুণ করলে হয়ে যাবে পুরোটাকে গুণ করবে একশো দুই, দেখো এটা কীভাবে করবো, এর আছে সবগুলো গুণ করবো, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট দুগুণে ষোলো, ষোলো একে ষোলো, ষোলো চারে চৌষট্টি, সাত আর চার গুণ করবো সাত চারে আঠাশ, সাত একে সাত সাতশো আঠাশ, অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট ৩১, রাকেশ ও মোহনের গড় বয়স ১৫, মোহন ও রমেশের গড় বয়স ১২, রাকেশ এবং রমেশের গড় বয়স যদি ১৩ হয়, রাকেশ আর কে লিখছি, মোহন এম লিখছি, গড় বয়স কত হয়ে যাচ্ছে ১৫, মোহন আর রমেশ আর এ লিখছি, গড় বয়স কত হয়ে যাচ্ছে ১২, রাকেশ আর রমেশের গড় বয়স কত হয়ে যাচ্ছে ১৩, তাহলে মোহনের বয়স কত, এটা আমাকে হিসেব করতে বলেছে। দেখো আমার কি লাগবে, মোহনের বয়স লাগবে, তাই তো? এই দুটোকে যোগ করো, এই দুটোকে বিয়োগ করে দাও, এই দুটোকে বিয়োগ করলে কি হয়ে যাবে, বিয়োগ করলে মোহন মোহন কেটে যাবে, তাহলে রাকেশ মাইনাস রমেশ কত যাবে, দুইটা ওদিকে গুণ করে দাও ৩০ আর ২৪, বিয়োগ করো কত যাবে ৬, আর এখানে রাকেশ প্লাস রমেশ কত হয়ে যাবে ২৬ হয়ে গেল, তাহলে রাকেশ মাইনাস রমেশ হয়ে যাচ্ছে ২৬, আর রাকেশ প্লাস রমেশ হয়ে যাচ্ছে ২৬, আর রাকেশ মাইনাস রমেশ হয়ে যাচ্ছে ৬, তাহলে আমার কি দরকার, যে কোনো একটা বের করলেই হবে, মোহনটা বের পেয়ে যাব, রাকেশ রমেশ আর রমেশ কেটে গেল, টু রাক টু ইন্টু রাকেশ কত হয়ে যাচ্ছে, যোগ করলে ছয় ছয় বারো ৩২, রাকেশ কত হয়ে যাচ্ছে ১৬ দুগুণে ৩২, তাহলে মোহন কত হয়ে যাবে, যে কোনো একটাতে বসিয়ে দাও, এটাতে বসিয়ে দিচ্ছি, যেখানে রাকেশ আছে সেটাতে বসাতে হবে, তাহলে মোহন সমান কত যাবে ৩০ মাইনাস ১৬ হয়ে যাচ্ছে ১৪, তাহলে মোহনের বয়স কত হয়ে যাবে ১৪ বছর, অপশন সি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট, পি কিউ এবং আর একটি ব্যবসা শুরু করে, কিউ যে পরিমাণ বিনিয়োগ করে, পি তার তিন গুণ বিনিয়োগ করে, এবং আর যে অংশ বিনিয়োগ করে, কিউ তার দুই তিন অংশ বিনিয়োগ করে, কিউ যে পরিমাণ বিনিয়োগ করে, পি তার তিন গুণ বিনিয়োগ করে, মানে ধরলাম কিউ যদি এক অংশ বিনিয়োগ করে, পি হচ্ছে
1:3 হয়ে গেল। এবং আর যে অংশ বিনিয়োগ করে কিউ তার 2/3 অংশ বিনিয়োগ করে, আর যে অংশ বিনিয়োগ করে কিউ তার 2/3 অংশ বিনিয়োগ করে, তাহলে আমি জানি কিউ 1, তাহলে আর কত অংশ করবে 3/2 অংশ করবে, তার মানে এটা হলো 3:2। তাহলে এখানেও কিউ কে আমি 2 করব, 2 দ্বিগুণ করে দাও 6:2। তাহলে পি ইস টু কিউ ইস টু আর কত হয়ে যাবে 6:2:3। অপশন সি হয়ে গেল সঠিক উত্তর, কিউটাকে সমান করে দিলেই অ্যান্সার এসে যাবে। নেক্সট 33, এটা কোনো একটি নির্দিষ্ট প্রথম সংখ্যার নির্দিষ্ট সংখ্যা, প্রথম সংখ্যার অর্ধেক নির্দিষ্ট সংখ্যা হবে, সংখ্যা প্রথম সংখ্যার অর্ধেক দ্বিতীয় সংখ্যার 65% সমান হলে প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত কত। প্রথম সংখ্যার অর্ধেক একটা আরেকটা সংখ্যা আমি ধরছি ওয়াই, 65/100 হচ্ছে সমান, এটা গেল। তাহলে দেখো 2 দিয়ে কেটে দাও 2 50 100, তাহলে এক্স বাই ওয়াই কত হয়ে গেল 13:10, তাহলে 13:10 হয়ে গেল x:y এর অনুপাত, অপশন ডি। ওকে নেক্সট 34, কি বলা আছে, একজন দোকানদার তার খরিদ্দারে 10% ডিসকাউন্ট দিয়ে ক্রয় মূল্যের উপর 20% লাভ করলো, যে পণ্যের মূল্য 450 টাকা তার ধার্য মূল্য কত হবে। দেখো 450 টাকার উপরে যদি আমি 20% লাভ করি কত টাকা হয়ে যাবে, 10% 45, 20% 90 করলে কত যাবে 1440 টাকা, তাই তো। এবারে কি বলেছে 10% ডিসকাউন্ট দিয়ে হয়েছিল, এবার দেখো 10% যদি আমি ডিসকাউন্ট দিই 600 টাকা, 10% ডিসকাউন্ট দাও কত হয়ে যাবে 60 টাকা, তাহলে 600 টাকা থেকে 60 টাকা মাইনাস করলে দেখো 540 টাকা হয়, তাহলে 600 টাকা হয়ে যাবে সঠিক উত্তর, মানে এটা ব্যাক ক্যালকুলেশনে 600 আসছে। তাহলে 10% ডিসকাউন্ট যদি দেওয়া হয় তার ধার্য মূল্য কত যাবে 600 টাকা, ধার্য মূল্য কত যাবে 600 টাকা, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। যদি 15টি ডিমের ক্রয় মূল্য 75 টাকা হয়, 4 ডজন ডিমের ক্রয় মূল্য কত, বাচ্চাদের কোশ্চেন, 75/15, 4 ডজন মানে 4×12, 3×4=12, 3×5=15, 5×15=75, 4×4=16, 15×6=90, 15×14 240 টাকা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 36 নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সবচেয়ে বড়, দেখো 7×9 কিভাবে করবে, এগুলো 11×14, 3×4 আর 10×13 এরকম আছে। প্রথমে দুটো দুটো করে হিসেব করব, 14×7 এটাকে গুণ করো, 14×7=98 আর 11×9=99, কোনটা বড় হলো, এটা বড় হলো, তাহলে এটা এখন বড়, এই দুটো ট্যালি করলাম এটা বড় হয়ে গেল, তাহলে এটা তো কেটে যাবে। এটার আর এটার মধ্যে ট্যালি করো, 11×4=44, কোনাগুনি গুণ হচ্ছে 11×4=44, 14×3=42, এটা বড় হয়ে গেল, তার মানে একই রকমভাবে এটা ক্যান্সেল হয়ে গেল, এটাই এখন বড় আছে। আবার এই দুটোর মধ্যে ট্যালি করলো কত হয়ে যাবে 143 আর এটা হয়ে যাবে 140, আবার এটা বড় হয়ে যাচ্ছে, তাহলে 11/4, 11/14 সব থেকে বড়, এভাবে দুটো দুটো করে ট্যালি করতে হবে, তাহলে অপশান বি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট 37 থেকে কোশ্চেন, কি বলা আছে, 300 টাকা পি কিউ আর এর মধ্যে এমন ভাগে ভাগ করে দেওয়া হলো যাতে কিউ পি অপেক্ষা 30 টাকা বেশি পায় এবং আর কিউ অপেক্ষা 60 টাকা বেশি পায়, তাহলে তাদের অংশের অনুপাত কত। কিউ পি অপেক্ষা 30 টাকা বেশি পায়, ধরো কিউ পাচ্ছে 1 টাকা, পি অপেক্ষা 30 টাকা বেশি মানে 30 টাকা, এবার আর কিউ অপেক্ষা 60 টাকা বেশি, এর থেকে 60 টাকা বেশি হলে কত যাবে x+90, তাদের অংশের অনুপাত কত যাবে, সরি এটা 90, যোগ করে দাও 3x+120=300, 3x=180, x=60, তাহলে তাদের অংশের অনুপাত কত যাবে, এটা হয়ে যাচ্ছে 60, এটা হয়ে যাচ্ছে 90, এটা হয়ে যাচ্ছে 120, না 150, তাই না, 0 0 0 কেটে গেল, তাহলে 3×2=6, 3×3=9, 3×5=15, তাহলে 2:3:5 অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট 38 থেকে কোশ্চেন, কি বলা আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাটিকে, কোন ক্ষুদ্রতম সংখ্যাটিকে যখন 4, 6, 8, 9 দ্বারা প্রত্যেকবারে ভাগ করা হয়, প্রতিবারে 0 অবস্থিত থাকে, 13 দ্বারা ভাগ করা প্রতিক্ষেত্রে কিছু করতে হবে না, 4, 6, 8, আর 9 লসাউ করে ফেলবে, লসাউ করলে 72 হবে, 13 দিয়ে ভাগ করবে 7 অবশিষ্ট থাকবে, অপশান সি বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট সুরেশ 800 টাকা
এটা উপরে উঠে গেছে একটু, ধার করে 6% সুদে এবং নরেশ 600 টাকা ধার করে 10% সুদে, কত সময় পরে উভয়ের পরিশোধ করা টাকা সমান হবে? দেখো 800 টাকা 6% মানে কত যাবে, 6 100 গুণ করে 848, 48টি টাইম জানি না টি। একই রকমভাবে 600 টাকা 10% কত যাবে, 60টি, তাহলে বিয়োগ করো 60টি মাইনাস 48টি, এটা সমান কত যাবে দুজনের বিয়োগফল, 800 মাইনাস 600 করলে কত যাবে 200 টাকা, তাহলে 18টি সমান 200 টাকা, তাহলে টি সমান কত যাবে 200/18। ভাগ করো কত যাচ্ছে, কত যাবে 16 পূর্ণ 2 3 বছর, দেখে নেবে একটু। ঠিক আছে, নেক্সট আসছি, দেখো 49 জন ছাত্র বিশিষ্ট একটি শ্রেণীতে বালক ও বালিকার অনুপাত 4:3, যদি 4 জন বালক শ্রেণী জুড়ে চলে যায় তাহলে বালিকা এবং বালকের অনুপাত কত হবে? দেখো 49 জন ছাত্র বিশিষ্ট একটি শ্রেণীতে বালক ও বালিকা, আচ্ছা 4 3 7, 7 = 49, তাহলে 1 = কত যাচ্ছে 7, তাহলে বালিকা কত যাবে 4 7 28, বালক কত হয়ে যাবে 7 3 21। এবার যদি 4 জন বালিকা শ্রেণী ছেড়ে চলে যায়, 4 জন যদি শ্রেণী ছেড়ে চলে যায় কত হয়ে যাবে বালিকা, এখানে 24 জন, তাহলে বালিকা বালকের অনুপাত কত হয়ে যাবে 3 8 24, 3 7 21, মানে 8:7, এখানে একটু ভুল আছে, 8:7 হবে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি। নেক্সট 41-এ কি বলা আছে, সোমবার যদি হয় আজকে তাহলে 64 দিন পরে কি বার হবে? দেখো প্রত্যেক 7 দিন অন্তর অন্তর কিন্তু আমরা রিপিট করে, তাহলে আবার 7 দিন পরে সোমবার আসবে, তাহলে 7 দিয়ে ভাগ করো 64-কে, তাহলে 63 পর্যন্ত পুরো পুরো ভাগ যাবে, 7 9 63, তারপরে আর একদিন এক্সট্রা থাকবে, তাহলে সোমবারটা পুরো পুরো 63 দিন পর্যন্ত রিপিট এসে গেল, 63 দিন পর্যন্ত আবার সোমবার আসবে, তার পরের দিন কি হয়ে যাবে মঙ্গলবার, তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এত টাকার বার্ষিক 8% সরল সুদের হারে 5 বছর পরে মোট সরল সুদ কত হয়ে যাবে? সোজা একদম অঙ্ক বাচ্চাদের কোশ্চেন, 8 100 × 5 করে দাও, একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, 5 2 10 2 4 8, 4 3 12 4 9 36 1 37, লাস্টে 72 থাকবে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দুটো রিজিট করব, বেশি করব না। এক ডজন জোড়া মোজার তালিকা মূল্য 80 টাকা, যার 10% ডিসকাউন্টে পাওয়া যায়, 24 টাকায় কয় জোড়া মোজা ক্রয় করা যাবে? 43-এর কোশ্চেনটা দেখবে, প্রথমে দেখো এক ডজন জোড়া তালিকা মূল্য 80 টাকা, যার 10% ডিসকাউন্টে পাওয়া যায়, 10% ডিসকাউন্ট মানে 12টা মোজা পাওয়া যাচ্ছে, 10% ডিসকাউন্ট মানে কত যাবে 8, মানে 72 টাকায়, তাই না, 12টা মোজা পাওয়া যাচ্ছে 72 টাকায়, তাহলে 24টা মোজা কত টাকায় পাওয়া যাবে, 24 3 72, কত জোড়া মোজা পাওয়া যাবে, 3 জোড়া মোজা পাওয়া যাবে, ভাগ করে দাও, ভাগ করলেই হয়ে যাবে। নেক্সট 3 জন লোক কোনো একটি কাজ 18 দিনে করতে পারে, 6 জন বালক ওই একই কাজ 18 দিনে করতে পারে, মানে 3 জন ম্যানের সাথে 6 জন বালক সমান, দুজনে একই কাজ করছে, তাহলে 4 জন লোক 4 জন বালক একত্রে কতদিনে করতে পারবে, তাহলে 4 মেন আর 4 বয় কতদিনে করতে পারবে, এটা আমাকে বের করতে বলেছে, যে কোনো একটাতে কনভার্ট করো, তাহলে 1 জন মেন সমান 2 জন বালক হয়ে যাচ্ছে, 3 জন লোক 18 দিনে করছে, তাহলে 3 × 18, M1D1 সমান M2D2, তাহলে এখানেও এম এ কনভার্ট করব, তাহলে 2 জন বালক সমান 1 জন মেন, তাহলে 4 জন বালক সমান কত জন, 2 জন মেন, 2 মেন মানে কত হয়ে গেল 6 মেন, 6 × কত যাবে আমাকে বের করতে হবে সেই দিনটা, তাহলে 3 2 6 2 9 18, কাটাকাটি হয়ে গেল 9 দিনে, তাহলে 4 জন লোক 4 জন বালক একত্রে কতদিনে কাজটি শেষ করবে, 9 দিনে। নেক্সট 45-এ দেখে কোশ্চেন, একজন সাঁতারু স্থির জলে যদি 9 কিমি পার আওয়ার যায় তার যার গতি, তাহলে সাঁতারু স্রোতের অনুকূলে গতি নির্ণয় করুন, স্রোতের অনুকূলে কি হয়ে যাবে গতিবেগ যোগ হয়ে যায়, 9 আর 6 যোগ করে দাও কত হয়ে যাবে 15, অপশন এ সঠিক উত্তর, স্রোতের অনুকূলে হলে যোগ হয়, প্রতিকূল হলে বিয়োগ হয়। 2টি সংখ্যা লসাগু এত, গসাগু যদি এত হয় সংখ্যাটি কত, একটা সংখ্যা এত হলে অপরটি কত, 2 3 7 6 × লসাগু × গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, তাহলে আরেকটা দেওয়া সেটাতে ভাগ করে দাও, 297 দিয়ে কাটাকাটি করবে গুণ করবে কত অ্যান্সার আসবে, এটার উত্তর হবে 8 এ কাটাকাটি যাবে, 8 3 24,
চব্বিশ, 264, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, বুঝতে পারলে? নেক্সট 47 থেকে কোশ্চেনটা দেখো, এ বি এর তুলনায় 20% কম কাজ করে, যদি এ কোনো কাজ 7.5 ঘন্টায় শেষ করে তাহলে বি ওই কাজটি কত? এ বি এর তুলনায় 20% কম কাজ করে, বি যদি 100 কাজ করে, এ সেখানে করছে 20% কম মানে 8 ইউনিট কাজ, কাটাকাটি করে দাও 2 4 8 2 5 10, 4:5 এদের হচ্ছে এফিসিয়েন্সির অনুপাত। এ কোনো কাজ যদি 7.5 ঘন্টায় শেষ করে তাহলে ওই বি কাজটি, বি ওই কাজটি কত ঘন্টায় করবে? তাহলে 7.5 ঘন্টায় এই কাজটা করছে, বাই 5 করে দাও, তাহলে বি কতটাই করবে? 14 15 2, 4 × 15/2 × 5, 5 3 15 2 2 4, 6 ঘন্টায়, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একটি শ্রেণীকে এ ও বি দুটি সেকশনে ভাগ করা হলো, এ সেকশনে 20টি ছাত্রে পাশের হার 80% এবং বি সেকশনে 30টি ছাত্রে পাশের হার 70% হলে উভয় সেকশনে পাশের হার কত? 20টি সেকশনে 20টি ছাত্রে পাশের হার 80%, 20 × 80 = 100 করে দাও, মানে 16 জন পাশ করেছে। একই রকম ভাবে এটা এ সেকশন, বি সেকশনে 30টি ছাত্রে পাশের হার 70%, কাটাকাটি করে দাও 21 জন, টোটাল কতজন হয়ে যাচ্ছে? 37 জন, 30 জন আর 30 জন মানে 50 জনের মধ্যে 37 জন পাস করেছে, তাহলে 100 জনের মধ্যে কত? 50 দুগুণে 100, 37 দুগুণে কত যাবে? 74, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। 49 নম্বর কোশ্চেনটা দেখো, কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলো 3 বছরের জন্য, যদি 1% বেশি সুদে রাখা হতো তাহলে 5,100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, ওই অর্থের পরিমাণ কত? অর্থের পরিমাণ বলতে আমাকে পি বের করতে দিয়েছে, আসলটা বের করতে দিয়েছে, বুঝলে? আসল পি বের করতে দিয়েছে, তাহলে আই ইজিক্যাল টু PRT/100, তাহলে পি সমান কত যাবে? 100 × I/R×T, আই কত বলা আছে? 5,100, 1% বেশি সুদে রাখা হচ্ছে, তিন বছরের, এখানে লিখে দেবো 3, তাহলে কত যাবে? 1,7,1,2,3,4, 1,70,000, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ। নেক্সট 50 নম্বর দাগের কোশ্চেনটা দেখো, একজন মুদি 2.04 টাকা প্রতি কেজি দরের গম এবং 2.88 টাকা প্রতি কেজি দরের গম কোন অনুপাতে মিশ্রণ করলে মিশ্রিত গমের প্রতি কেজি দর এত টাকা হবে? যখন এরকম কোন অনুপাতে মেশাতে হবে, আগেও একটা অঙ্ক করে এসেছিলাম, এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা অ্যালিগেশন মেথড লাগাবো। তাহলে দেখো 2.04 টাকা, এখানে বলা আছে 2.88 টাকা, 2.52 হবে, অ্যালিগেশন লাগাও, বিয়োগ করো কত যাবে? 0.36, এখানে বিয়োগ করলে কত যাবে? 0.48, পয়েন্ট পয়েন্ট 2 থেকে কেটে গেল, 6 6 36, 6 8 48, 2 3 6 2 4 8, অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, 3:4 অনুপাতে মেশাতে হবে। তাহলে এতদূরই ছিল 50টা কোশ্চেন আমি সলভ করালাম, তোমাদের যদি কোথাও কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট আমরা করব ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, দুটো শিফটে হয়েছিল, দুটো শিফটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পার্ট 1 পার্ট 2, এবং আমরা করব ICDS-এর মিসলেনিয়াসের সমস্ত PSC দ্বারা কন্ডাক্ট করা সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো। আশা করি ভিডিওটি তোমরা ভালো লেগেছো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, এবং এর আমি একটা প্লেলিস্ট বানিয়ে দেবো, তোমরা সব ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? থ্যাংক ইউ, টাটা, বাই।